কথা বলবেন। দর্শক বন্ধুরা, আমি এখন গাড়লগুলোকে ডাকবো এবং তারা আসবে, তাদের চলন্ত ভিডিওটি আমি আপনাদেরকে একটু দেখাবো। তো দেখুন দর্শক বন্ধুরা, এ যখন 7 দিন বয়স জি, তখন ওর মা সাপে কামড়ে মারা গেছে। আচ্ছা আচ্ছা, আমি ওকে আছে ওই গরুর দুধ হাতে করে খাওয়ি 2 বছর প্রায় হতে চললো, সামনে ভাদ্র মাসে 2 বছর হবে বয়স। তো এর উপর আমার কিন্তু আমারও ময়া, ওরও খুব ময়া। তো আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য ওকে রাখিছি। আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য। সামনে কুরবানি করবো, এই আমার কাছে থাকে, মাঠে খাবো তো চড়াবো তো, এ সবসময় খালি পার গোড়াইছে ছাড়া থাকবে না। আচ্ছা আচ্ছা, ও যদি বাড়ি যেয়ে যদি ঘরের ভেতর খুলে দিই, আমি যদি ঘরে উঠি আমার সাথে দৌড়বে ঘরের ভিতরে। আচ্ছা এত মহব্বত আমার উপরে। আচ্ছা, কালকে দেখি ডাকছে, আমি ঘর থেকে বের করে ছাড়ি দিয়েছি, কাল সবাই দৌড়ছে, এই ঘাট আর আমাকে ডাকছে, আয় আয় চলে আয়, আয় আয় চলে আয়, আয় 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 চলে আয়, আয় আয় আয়, আয় বাড়ি আয়।